আমার মন খারাপগুলোকে আমি আমার মিথ্যা হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারিনি। আমার মন খারাপ থাকলেও ঠোঁটে হাসি রেখে সামনে এগিয়ে চলেছি, কারণ আমি জানি আমার হৃদয়ের কষ্টগুলো যে বোঝেনি, হৃদয়ের কান্না যাকে ব্যথিত করেনি, সে আমার মন খারাপের কারণ হবে। এটাই তো স্বাভাবিক। প্রিয়তমা, তুমি ভুল করেও ভুল করনি, তোমার কোনো ভুল নেই। তাই আজ আমি অনেক বেশি অপরাধী। তুমি আমাকে পথ দেখিয়েছ, তবে পাশে থাকোনি, আমার পাশে হাঁটোনি। তাই এখন আমি একলাই চলি, আর একলা চলতে চলতে আজ আমার একলা চলাটা অভ্যাস হয়ে গেছে। সেদিন খুব খারাপ লেগেছিল যেদিন বলেছিলে তোমার মাঝে কি এমন আছে যে তুমি আমাকে ভালোবাসবে। কথাটা মনে পড়লে শুধু কষ্ট লাগে না, সেই সাথে সাথে নিজেকে অনেক বেশি অপমান বোধও লাগে। তবে তারপরেও তুমি আমাকে চরমভাবে ভালোবেসেছিলে, বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছিলে। সুখের ঘর বাঁধার স্বপ্ন নিয়ে তুমি যে চিনিমিনি খেলেছ, তার প্রতিশোধ আমি চাইলেও নিতে পারতাম, কিন্তু আমি সেটা চাইনি। আমি চাই তুমি যেভাবে ভালো থাকো, খুশি থাকো, সেটাই করতে। কিছু কিছু কথা আছে যা বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে যা সইতেও পারি না, এমন কিছু স্মৃতি আছে যেগুলো ভোলা যায় না, এমন একটা মনের মানুষ আছে যাকে সত্যি কখনো ভুলে থাকা যায় না। মনে রেখো, যে তোমার উপর ভরসা করে তার সাথে কখনো প্রতারণা দিও না। তার সাথে কখনো প্রতারণা করে নিজে সুখী হবে এটা ভেবো না। মিথ্যাটাই আজকের পৃথিবীর সবথেকে বেশি মূল্য দেয় মানুষ। সত্যিটাকে কেউ গ্রহণ করতে চায় না, সত্যিটাকে প্রকাশ করতে চাইলে উল্টো সবাই অপমান করে। তোমাকে যতটা ভালোবাসি, এতটা ভালো আমি আমার নিজেকেও বাসিনি। যদি একটা বিন্দু ভালো আমি আমার নিজেকে বাসতাম, তাহলে আজ আমার জীবনটা জীবন্ত লাশ হতো না। প্রিয়তমা, মাপ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে, কাল হয়তো এই পৃথিবীর আলো আমি ত্যাগ করতেও পারি। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত রাগ করি, এত ঝগড়া করি, এত অভিমান করি, কিন্তু একটাও তুমি বোঝনি আর বুঝবেও না। তুমি কেন বুঝতে পারো না? তুমি কথা না বললে আমার হৃদয়টা খুব হাহাকার করে। দুঃখ আমার এটা নয় আমি তোমাকে পাবো না, দুঃখ আমার একটাই যে আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। পৃথিবীর সবথেকে সুখী মানুষ হলো পাগল। তাদের না আছে ক্ষুধা, না আছে ঘুম, না আছে অর্থের কোনো লোভ, না আছে প্রেম ভালোবাসা, না আছে শত্রু, না আছে বন্ধু, না আছে ঠকে যাওয়ার যন্ত্রণা। অন্যকে ঠকিয়ে নিজে জয়লাভ করে কত দূরে তুমি যাবে বন্ধু? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন তোমাকে খেতেই হবে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াটাকে। যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি তখন তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দিও না। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার থেকে জীবনে একা থাকাটাই আমার মনে হয় ভালো। আর সেই মানুষটাকে হৃদয় থেকে মুছে ফেলা ভালো, যে মানুষটা তোমার কাছ থেকে সব কিছু পেয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
কারণ তুমি যখন কাউকে খুব অসম্ভবভাবে হৃদয় থেকে গ্রহণ করবে, ঠিক তখন মানুষটা বদলে যেতে শুরু করবে। কারণ মানুষের ধর্মই হলো স্বার্থপরতা আর সব কিছু পেয়ে গেলে বদলে যাওয়া। যে মানুষটার সাথে কথা না বললে ভালো লাগতো না, আজ বহু বছর হয়ে গেছে সেই মানুষটার কথা আর শুনি না, অনুভব করি না তার ভেতরের সেই আমার জন্য দীর্ঘশ্বাস। তবে তার দেওয়া কষ্টগুলো আমার হৃদয়ে আজও বিদ্যমান। যদি কাউকে সত্যি ভালোবাসো, তবে পাওয়ার জন্য ভালোবাসো, সারা জীবন একসাথে থাকার জন্য ভালোবাসো। শুধুমাত্র কারো মোহতে পড়ে কাউকে ভালোবেসো না। ভালোবাসি বলে দিলেই কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা চোখের মায়ার দৃশ্যের শুধুমাত্র মোহ নয়, ভালোবাসা হলো হৃদয়ের গভীর থেকে উৎপত্তি হওয়া এমন এক অনুভব যা মৃত্যুর আগ পর্যন্ত বিদ্যমান থাকে। কাউকে শুধুমাত্র স্বার্থের জন্য ভালোবেসো না, সামান্য মোহতে পড়ে ভালোবেসো না, দেহের আকর্ষণে কাউকে ভালোবেসো না। এ জগতে মুখোশ পরা মানুষগুলোর মধ্যে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব না থাকে, তবে তারা কোনোদিনও পরিবর্তন হবে না। তারা প্রতিবার পরিবর্তন হওয়ার নাম করে তোমাকে ভিন্ন ভিন্ন রূপে, ভিন্ন ভিন্ন মুখোশে বারবার ঠকিয়ে যাবে। যখন এই দুনিয়াটা তোমাকে দুর্বল ভাববে, তখন তুমি যদি নিজেকে সঠিক প্রমাণ করতে না পারো, তাহলে জীবনে তুমি অনেক বড় হোঁচট খেয়ে যাবে। নিখুঁত কাউকে আমি আমার জীবনে চাইনি, চেয়েছি এমন একজনকে যে শুধু একটু মানসিক শান্তি দেবে, আর ভালোবাসাটা তার হবে একদম পবিত্র, যার ভিতরে আর কেউ থাকবে না, শুধু আমি ছাড়া। একটা সময় আমি খুব হাসি খুশি থাকতাম, কিন্তু এখন সেই হাসি খুশি ভরা হৃদয়টা আমার পুড়ে ছারখার হয়ে গেছে। এখন আর হাসি আনন্দ কোনো কিছুই ভালো লাগে না। মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে কোনো এক মায়াবীর মিথ্যা মায়ার ভালোবাসায় পড়ে। রাত মানে কেউ প্রিয়জনের সাথে একসাথে ঘুমিয়ে থাকে, কেউ প্রিয়জনের সাথে ফোনালাপে ব্যস্ত থাকে, আর আমার মতো কিছু মানুষ প্রিয়জনের স্মৃতি নিয়ে বালিশ ভেজাতে থাকে। তাকে কখনো খুঁজো না যে পৃথিবীর বেশি সুন্দর, এমন কাউকে খুঁজে নাও যে এই পৃথিবীতে তোমাকেই সব থেকে সুন্দরভাবে ভালোবাসে। আমি সত্যি বোকা, তাই আজও তোমার ফিরে আসার অপেক্ষা করি। আমি জানি তুমি আর কখনো আমার আকাশে ফিরবে না, তবুও মিথ্যা সান্ত্বনা দিয়ে নিজেকে লুকিয়ে রাখি। তোমাকে বলবো না ভালোবাসি, তোমাকে আর কখনো জোর করে কাছে আসতে বলবো না, কখনো তোমাকে জোর করব না কথা বলার জন্য, আর কখনো তোমাকে বিরক্ত করব না সেই আগের মতো। একটা কথা মনে রেখো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসেনি, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্যই এসেছে। এই পৃথিবীতে এমন কিছু নেই যেটা অসম্ভব। তুমি আমাকে কষ্ট, অপমান, যন্ত্রণা, ঘৃণা দিয়েছ, সব কিছু মেনে নিয়েছি, এখনো বেঁচে আছি, তবুও প্রতিবাদ না করেই নিশ্চুপ হয়ে আছি। কেন জানো তো? সময়, পরিস্থিতি একদিন কথা বলবে, সেদিন আমার ঠোঁটের এই মিথ্যা মৃদু হাসিটা সত্যি হাসিতেই পরিণত হবে। কাউকে ভালোবাসলে তাকে হয়তো না দেখে থাকা যায়, কিন্তু তার সাথে মান অভিমান ঝগড়া না করে থাকা যায় না। আর এটাই প্রকৃত ভালোবাসা। কথা না বলে থাকা যায়, চোখ দুটো দেখতে ছোট হয়,
কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো এতটাই বড় হয় যে যখন স্বপ্নগুলো ভেঙে যায় তখন এই জীবনটাকেই বাঁচিয়ে রাখা দায় হয়ে যায়। জীবন মানেই কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। বিশ্বাসটা রক্ষা করতে শেখো, কারণ একবার কারোর উপর বিশ্বাস ভেঙে গেলে তার সত্য কথাগুলো চরমভাবে মিথ্যা মনে হবে। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। একটু কষ্ট হয়তো সেই মানুষটা পাবে, কিন্তু কখনো তোমার উপর থেকে তার বিশ্বাস হারিয়ে যাবে না।